আহ, আরে ওই লোকটা, তোমাকে আমি কতবার বলেছি বাচ্চাদের মতো ছোটাছুটি করো না, তাও ছোটাছুটি করতে গিয়ে এবার দেখো কি হলো তোমার পায়ে। ইহি, আর ওভাবে দেখে লাভ নেই, তোর রক্ত সব ফানুস করে দিয়েছি আমি। আহা, আরে ওই লোকটা, আমাকে তুমি জঙ্গলে নিয়ে যেও না, জঙ্গলে খুব মশা, আমার সেইখানে কামড় দিয়ে দেবে তো। হিহি। আরে ওই মালিক, তোমার মাথায় তো হেভি বুদ্ধি, আমাকে তো পুরো চটির মতন বানিয়ে দিলে। মালিক, আমি একটা কথা বলি শোনো, এবার তুমি আমাকে বলে দপাদপ লাভ মারো, দেখো তোমার পায়ে আর কোনো কাটাও ঢুকবে না।